তোমাকে ঠকানোর ক্ষমতা আমার নেই। পরাজয় মেনে নিতে আমি পারি, কিন্তু তোমার মতো ছলনা আমি শিখতে পারিনি। কাউকে ঠকিয়ে জয়ের যে আনন্দ, সেটা আমার জানা নেই। সবাই যখন কৌশলে অন্যকে আঘাত করে, আমি ঠিক সেই সময় সরলতার উপরে ভর করে এক অনাবিল সরলতায় ডুবে থাকি। কিন্তু আমি বুঝি এই সরলতাই আমার জীবনের সবচেয়ে বড় কষ্ট। আর এই সরলতার কারণেই আজ আমি সবার কাছেই পরাজিত। আমার প্রাপ্তি শূন্য হলেও মনের ভেতর এক আশ্চর্য শান্তি আছে। অন্যের ভিড়ে আমি সেই শান্তিকে হারাতে চাই না, কারণ তোমাকে ঠকানোর ক্ষমতা আমার নেই। তোমাকে আমি ঠকাতেও চাই না। ফিরে এসো আমার বুকে, এই আর্তনাদ আমি আর করব না, কারণ আমি জানি তুমি আর কখনো ফিরবে না আমার হৃদয়ে। তাই ব্যর্থ চাওয়াটাও আজ আমি বাদ দিয়েছি। ভেবেছিলাম তোমার সাথে অনেক অনেক হাজার লক্ষ শত কোটি মধুর কথা আছে আমার, কিন্তু একটা সময়ের পর বুঝেছি আমার কোনো কথার মূল্য তোমার কাছে নেই। তাই তো আমি তোমাকে ঠকাতে চাই না। তোমাকে ঠকানোর ক্ষমতাও আমার নেই। আমার অসমাপ্ত কবিতা জুড়ে শুধু তোমার বসবাস, আর কবিতার নাম ছিল ঠকানোর ক্ষমতা। অবশেষে বুঝেছি আমি তো বোকা, তাই তোমাকে ঠকানোর ক্ষমতা আমার নেই। আমার কবিতাগুলো শুধুই কষ্টের, সেখানে হাসি, আনন্দ, ব্যঙ্গর কোনো স্পর্শ নেই, কারণ আমি তো কষ্টের মানুষ। আমার সুখের ঠিকানাও আমার জানা নেই। আমার কষ্টের নোনা জলে হয়তো কবিতাগুলো ছন্দ হারিয়েছে। কবিতার কথাগুলো আজ যেন অসমাপ্ত, এলোমেলো, ছন্দহীন হয়ে গেছে। তবুও তোমাকে ঠকানোর ক্ষমতা আমার নেই। আমার অসমাপ্ত কবিতাগুলো আজও অসমাপ্তই রয়ে গেছে। ভালোবাসার আড়ালেও কিছু কথা থাকে, কষ্টের ভিড়েও সেই কথাগুলো লুকানো যায় না। সুখের এক কোণেও কিছু অশ্রু টলমল করে, যেগুলো হয়তো মুছে ফেলা যায়, কিন্তু যদি কারো চোখে হৃদয় থেকে তাকানো যায়, তাহলে সেই জলের ছাপ দেখা যায়। শেষের পরেও যেন কিছু শুরু হয়, আর সেই শুরুটা যদি ভালোবাসা দিয়েই হয় আবার নতুন করে, তাহলে জীবনটা মধুর হয়। এত কিছুর পরেও প্রিয়তমা, তোমাকে ঠকাতে আমি চাইনি। তোমাকে ঠকানোর ক্ষমতা আমার নেই। তুমি আসবে বলে আমার হৃদয় জুড়ে আমি বসন্ত সাজিয়েছি। বুকের মধ্য একটা ভালোবাসার সাগর তৈরি করেছি। তোমার জন্য রেখেছি সেই সাগরের অনাবিল ঢেউ, যেখানে তুমি মনের আনন্দে সুখে সাঁতার দিতে পারবে। কিন্তু বুঝেছি আমি তো বোকা, কারণ তোমাকে চাওয়াটাই আমার যেন অসমাপ্ত। তোমাকে ঠকাতে আমি তখনও চাইনি, এখনও চাই না। তোমাকে ঠকানোর ক্ষমতা আমার নেই। প্রিয়া, আবার যখন দেখা হবে আমি প্রথমেই তোমাকে বলবো, এখনো তোমায় ভালোবাসি। তুমি যেভাবে আমাকে ঠকিয়ে গেছো, সেভাবে আমি তোমাকে ঠকাতে পারিনি, আর পারবো না, কারণ তোমাকে ঠকানোর ক্ষমতা আমার নেই। আমি নিষ্ঠুর, আমি কঠোর, আমি নির্মম হয়েছি। তোমার কাছে পরাজয়ের মালা পরতে পরতে আজ আমি ক্লান্ত। আমার যেন সুখের কোনো দেখা নেই। আমি আমার নামটাই যেন ভুলে গেছি।
আমার মস্তিষ্ক যেন এখন দুর্বল হয়ে গেছে। তোমাকে আর সেই প্রিয় নামে এখনো ডাকি না। আমার দু চোখের এখনো জল জমে। আমার দু চোখ বেয়ে এখনো গভীর রাতে জল ঝরে। কিন্তু কেন ঝরে, কেন চোখে জল জমে, আমি তার উত্তর খুঁজে পাই না। কারণ তোমাকে ঠকাতে আমি চাই না, আর তোমাকে ঠকানোর ক্ষমতাও আমার নেই।